আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাকিব স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ভালো কম্প্রেসার এবং খারাপ কম্প্রেসার দুটির মধ্যে পার্থক্য। আজকে আপনাদেরকে ডিজিটাল ক্লিক অন মিটারের মাধ্যমে আপনাদেরকে আজকে দেখাবো দুটি কম্প্রেসারের মধ্যে কোনটি ভালো আর কোনটি খারাপ। তাহলে ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক, কোন কম্প্রেসারটি ভালো আর কোনটি খারাপ। তো ভিউয়ার্স, এখন আমি শুরু করব। দেখুন ভিউয়ার্স, সেখানে কন্টিনিউ বাড়িতেছে, তার মানে এখানে ভিউয়ার্স এটা হচ্ছে রানিং, এটা স্টার্টিং, দেখেন, আর এটা নিচে টিসি কমনটা অনেক সময় উপরে থাকে, অনেক সময় নিচে থাকে। দেখেন ভিউয়ার্স, হাতের ডান পেটটি রানিং, ওটা স্টার্টিং, এটা কমন। এখন আমি রানিং আর স্টার্টিং মাপবো। দেখেন ভিউয়ার্স, আর কন্টিনিউ পাইছে, তার মানে রানিং স্টার্টিং ভালো। এখন আমি রানিং টু কমন মাপবো। দেখেন ভিউয়ার্স, এখানেও কন্টিনিউ পাইতেছে। এখন স্টার্টিং টু কমন মাপবো। দেখেন ভিউয়ার্স, সেখানেও কন্টিনিউ পাইছে, তার মানে কয়েল তিনটি কয়েলই আলাদা আলাদা আছে, ভিতরে যে মোটর কয়েলটি আলাদা আলাদা আছে। এখন আমি বডির সাথে চেক করব। দেখি, এখন আমি স্টার্টিংয়ের সাথে প্লাস বডি চেক করব। দেখুন ভিউয়ার্স, বডি হয় নাই। এখন আমি কমন টু বডি মাপবো। দেখেন ভিউয়ার্স, বডি পাই নাই। এবং রানিং টু বডি মাপবো। দেখেন ভিউয়ার্স, বডি হয় নাই, তার মানে আমার এই কম্প্রেসারটি ভালো আছে। তিনটি কয়েলই ভালো এবং বডি হয় নাই, অতএব আমার এই কম্প্রেসারটি ভালো। এখন আমি এই কম্প্রেসারটি চেক করবো ভিউয়ার্স। এখন আমি এই কম্প্রেসারটি চেক করবো। দেখেন ভিউয়ার্স, এখানে তিনটি কয়েল মিল আছে। একটি আছে ওইটা রানিং, এটা স্টার্টিং, এটা কমন। ওই কম্প্রেসার দেখেন ভিউয়ার্স, এই কম্প্রেসারের কমন ছিল নিচে, আর ওই কম্প্রেসারটি পিনটি দেখেন ভিউয়ার্স টার্মিনালটি উপরে। এটা মূলত ব্যাপার না। এখন আমি দেখেন ভিউয়ার্স রানিং আর স্টার্টিং মাপবো। দেখেন ভিউয়ার্স, আমার কন্টিনিউ পাইতেছে, তার মানে রানিং স্টার্টিং ভালো। এখন আমি স্টার্টিং আর কমন মাপবো। দেখেন ভিউয়ার্স, ওইখানে আমার কন্টিনিউ পাইতেছে, তার মানে কমন এবং স্টার্টিং দুটোটা ভালো। এখন আমি কমন এবং রানিং মাপবো। দেখেন ভিউয়ার্স, রানিং স্টার্টিং কয়েল ঠিক ভালো। এখন আমি বডি চেক করব। কমনের সাথে আমি বডি চেক করব ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এটা কমনের সাথে বডি হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, তার মানে আমার কম্প্রেসারটি রিজেক্ট হয়ে গেছে, কারণ বডি হয়ে গেছে। স্টার্টিংয়ের সাথে দেখেন ভিউয়ার্স বডি হয়ে গেছে, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন সহজে, আমার এই কম্প্রেসারটি বডি হয় নাই, প্লাস তিনটি টার্মিনাল ঠিক আছে। আর এখানে দেখেন ভিউয়ার্স, টার্মিনাল ঠিক আছে কিন্তু বডি হয়ে গেছে। অতএব আপনাদের কোনো ফ্রিজে যদি বডি হয়ে যায়, তার মানে এটা নতুন করে কয়েল বাঁধাতে হবে, তাহলে ওটা চেঞ্জ করে নতুন কম্প্রেসার ব্যবহার করতে হবে। এভাবে মূলত ভালো এবং খারাপ কম্প্রেসার মাপা যায়। আপনারা আজকে দেখালাম ভালো এবং খারাপ কম্প্রেসারের মধ্যে পার্থক্য দুটি দেখালাম। ভিউয়ার্স, আমার ভিডিও থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরও কী সমস্যা হতে পারে ফ্রিজের মধ্যে, সেইগুলো নিয়ে পরবর্তী বিষয়ে আমি আলোচনা করব। অতএব আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।